না, এটা কোনো মানালি নয়, দেখছেন শিলিগুড়ির খুব কাছের দৃশ্য। হ্যালো, কেমন আছেন সবাই? শিলিগুড়ি ক্যানভাসের আরেকটা নতুন ব্লগে আপনাদের স্বাগত। আজকে 23শে জুলাই, সানডে। সকালটা বেশ সানি ছিল, কিন্তু এখন শুরু হয়ে গেছে অল্প অল্প বৃষ্টি। চলে এসেছি পাহাড়ের কোলে। এটা কোন জায়গা সেটা কি বলার দরকার আছে? যারা বুঝে গেছেন চটপট কমেন্টসে লিখে ফেলুন তো নামটি। এখানে যে কতবার এসেছি, তবুও যখনই আসি যেন নতুনভাবে চিনতে হয়, জানতে হয়। এবারে তো পুরোপুরি বুঝেই গেছেন শিলিগুড়ির কাছে কোন বিশেষ জায়গাতে আমি এসেছি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, চলে এসেছি সেবকে, বর্ষার সেবক, সবুজ স্নিগ্ধ সেবক। বর্ষায় যে এর স্নিগ্ধতা আরও কয়েক গুণ বেড়ে গেছে। সেবকের এই করোনেশন ব্রিজে রিনোভেশন চলছে, আর নিচের তিস্তা নদী আরও অনেক অনেক বেশি ভয়ঙ্কর হয়ে উঠেছে। তবে আজকের সেবকের এই রূপ আমি আগে কখনো দেখিনি। আজকে যে ভয়ঙ্করতা আর সৌন্দর্য মিলেমিশে একাকার, সেটা সত্যি অবাক করার মতো। আজকে যখন রওনা দিয়েছি তখন হালকা বৃষ্টি হচ্ছিল, বুঝতেই পারিনি যে সেবকের এখানে এত বৃষ্টি হচ্ছে। ভাবতে পারবেন না, এখানে আসার পর যে জলগুলো দেখলাম, মানে ভয়ঙ্কর একটা ভয়ঙ্কর অভিজ্ঞতা হলো, আবার সুন্দরও বটে। দারুণভাবে এনজয় করলাম। জাস্ট দেখুন, এইরকম একটা অসাধারণ ভিউ, আবার ভয়ঙ্করতাও তার মধ্যে লুকিয়ে আছে। দারুণ এনজয় করলাম। সবাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছে, ভিডিও তুলছে। মানে এই এত কাছে সেবকে এসেই যে এরকম একটা ভিউ দেখবো, এটা কিন্তু ভাবতে পারিনি, এটা আশাও করতে পারিনি। মানে এত ভয়ঙ্কর দৃশ্য, জলের কি তোর! মানে আজকে যদি আমি সেবকে না আসতাম তাহলে হয়তো এই ব্যাপারটা আমি জানতেই পারতাম না যে কীরকম ভয়ঙ্করভাবে সেবকে জল নামছে। মানে অসম্ভব ভয়ঙ্কর দৃশ্য। আর এখন এসে বসেছি, মানে ওই দূরে দেখুন, ওই দিকটা কিন্তু গাড়িগুলো যাচ্ছে। মানে আমরা যে সেবক ব্রিজ পেরিয়ে যেভাবে যাই, সেখানে কিন্তু ওই গাড়িগুলো লাইন দিয়ে দেখা যাচ্ছে, গাড়িগুলো যাচ্ছে। আমি এই পারে এসে মানে ব্রিজ পার হয়ে এসে এখানে বসে আছি, দারুণভাবে এনজয় করছি জায়গাটাকে। এত সুন্দর একটা হাওয়া দিচ্ছে, আর এত সুন্দর একটা মানে মনোরম পরিবেশ, মনোমুগ্ধকরও বটে। দারুণভাবে এনজয় করছি, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আপনারাও দেখুন, এনজয় করুন আমার সাথে সাথে। চলুন আপনাদেরকে এই ভিউটাই এখন দেখাই।
ক্যানভাসে এই ধরনের ভিডিও থাকে সব সময়। ভালো লাগলে সাবস্ক্রাইব বাটন ক্লিক করতে ভুলবেন না। ভালো থাকবেন, বাই বাই।